আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আজকে একটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তো আপনাদের সঙ্গে কথা হবে আজকের এই রাইজেন 5 5600G দিয়ে পিসি বিল্ডের ভিডিও সম্পর্কে ডিটেলস আলোচনা হবে। তো শুরু করা যাক বন্ধুরা। প্রথমেই রয়েছে এটি হচ্ছে মাদারবোর্ড MSI এর, আপনারা দেখতেই পাচ্ছেন A520 520 সিরিজের মাদারবোর্ড। এটি এই বিল্ড কোয়ালিটির মধ্যে আমাদের আছে। তারপর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রসেসর, এটি হচ্ছে রাইজেন 5 5600G, বর্তমানে হট ফেভারিট একটি প্রসেসর বাংলাদেশে। তো এই প্রসেসরটি দিয়ে আমরা পিসিটি বিল্ড করেছি। তারপর এখানে রয়েছে এসএসডি আপনারা দেখতে পাচ্ছেন টিম ব্র্যান্ডের 256GB NVMe এই এসএসডিটি রয়েছে। তারপর এখানে রয়েছে র্যাম, কোরশেয়ার র্যাম হচ্ছে 16GB কোরশেয়ারের ভেনজেন্স 3200 বাসের র্যাম, সরাসরি 16GB একটি চিপস ইউজ করছি আমরা পিসিটাতে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, এটি হচ্ছে VTP300B এই মডেলের এটি পাওয়ার সাপ্লাই, অনেক পাওয়ারফুল পাওয়ার সাপ্লাইটি। তারপর এখানে রয়েছে কেচিংটি হচ্ছে আমাদের ওভো ব্র্যান্ডের ওভোর 335D, এটি হচ্ছে একটি RGB কেচিং, অনেক লুক্রেটিভ। আপনারা কেচিংটি লক্ষ্য করলেই দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ কত গর্জিয়াস কেচিংটি, টেম্পারেট গ্লাস সহ, এবং 4টি RGB ফ্যান রয়েছে এই কেচিংটিতে। তো যারা গেমার তাদের জন্য এটি বেস্ট হবে এবং যারা শৌখিন তাদের জন্য পারফেক্ট হবে। তারপর এখানে রয়েছে ভ্যালুটপের মনিটর 22VF 22 ইঞ্চি বর্ডারলেস, মানে বর্তমান সময়ে যে গর্জিয়াস প্রোডাক্টগুলো হয়ে থাকে সবগুলো মোটামুটি আমি দেওয়ার চেষ্টা করছি এই পিসিটিতে। তো আমাদের কাস্টমারেরও চয়েস ছিল যে আসলে সে অনেক চিন্তাভাবনা করে এই পিসিটি বিল্ড করছে, আর তার মুখ থেকে আমরা শুনবো আসলে আজকের এই পিসি কী কারণে তিনি নিছে এবং কী কাজে ইউজ করবে এবং সে মুনতাহা কম্পিউটারে কেন আসছে, ডিটেলস তার মুখ থেকেও শুনবো। এবং এই মাউস কিবোর্ড এখানে রয়েছে, বিল্ডার কিবোর্ড রয়েছে এবং জিওংয়ের একটি মাউস রয়েছে। তো এখন আমরা সিফাতের মুখ থেকে শুনবো আসলে সে মুনতাহা কম্পিউটারে কিভাবে আসলো, কি কারণে আসলো এবং এই পিসি বিল্ডটির মূল উদ্দেশ্য তার কি। তো সিফাত, তো এখন আমরা সিফাতের মুখ থেকেই শুনবো তার ওপিনিয়ন, তার কি কি কাজে এই পিসিটি বিল্ড করবে এবং কিভাবে সে মুনতাহা কম্পিউটারে ঠিকানা পেল। তো সিফাত, তুমি শুরু করো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আমি কালকে একটা পিসি বিল্ড করার জন্য এসেছিলাম। এসে পুরো রংপুর মার্কেটে যা যা আছে, এ পাশে রামমোহন, তারপর প্রেস ক্লাব, আমি অনেক কটা মার্কেট ঘুরছি। তারপর আমি একটা আমার বড় ভাইয়ের মাধ্যমে এই ভাইয়ের লোকেশনটা পাই। এখানে আসার পর আমি ভাইয়াকে বলছি যে ভাই আমার একটা পিসি দরকার এরকম এরকম জিনিস দিয়ে। পরে ভাইয়া আমাকে সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে এবং কি ভাইয়া নিজের যেটা ভালো হবে একেবারে যেই মূল্যটা না ধরলেই না সেইভাবে করে আমার একটা পিসি বিল্ড করে দিয়েছে। আমি আসলে এই পিসিটা বানানোর মূল উদ্দেশ্য ছিল একটু কিছু কাজ শেখার, ফ্রিল্যান্সিং করার চেষ্টা করব, তাই আর কি আমার এই পিসিটা নেওয়া। এবং ভাইয়া যে মূল্যটা একেবারে না ধরলেই না, সীমিত মূল্যে আমার এই ভাইয়া পিসিটা বানিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং সব ভালো ভালো জিনিস দিয়ে আমাকে পিসিটা বানিয়ে দিয়েছে। এবং কত কস্ট পড়লো তোমার? টোটাল পিসিটা বানানোর যেটা আমার কস্ট পড়েছে সেটা হলো 43,000 টাকার মতো পড়েছে আর কি, ফুল মনিটর সব সহ মুনতাহা কম্পিউটারের কাছে। এবং ভাইয়ার ব্যবহার অনেক ভালো, সবাই আসবেন এখান থেকে ভাইয়ার কাছ থেকে সব কিছু নেবেন ইনশাল্লাহ। সবচেয়ে কম দামে, যেটা না ধরলেই না সেই দাম ধরে ভাই আপনাদেরকে প্রোডাক্ট সেল দিবে ইনশাল্লাহ। তোমার কথা শেষ? জি। প্রথম কাজটা তোমার কি? পিসি নিয়ে যা প্রথমে আর কি সেট আপ করবো, বাসায় নিয়ে যা রাখবো, রাখিয়া সাজায় নেবো আর কি জিনিসটা, এটাই প্রথম কাজ। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের 3য় তলায়, শপ নাম্বার 6, ব্লক A, প্রেস ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে সিঁড়ি এবং লিফট পাবেন, লিফটের 2 প্রেস করে আসলেই মুনতাহা কম্পিউটার পেয়ে যাবেন। তো বন্ধুরা ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।